জয় শ্রী গুরুদেব, জয় নিতাই, জয় গৌর। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। শ্রী শ্রী রাধাবিনোদের স্মরণ নিয়ে আজ আমরা আস্বাদন করব শ্রী শ্রী নিত্যানন্দ চরিতামৃত। গ্রন্থকার ছিল বৃন্দাবন দাস ঠাকুর। আমরা ইতিপূর্বে 13টি পর্বে শ্রী শ্রী নিত্যানন্দ চরিতামৃতের প্রথম খণ্ড থেকে আস্বাদন করে চলেছি। আজ অন্তখণ্ডের দ্বাদশ অধ্যায়। যারা পূর্বের পর্বগুলো আস্বাদন করেননি, এই গ্রন্থপাঠ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পূর্বের পর্বগুলো আস্বাদন করুন এবং পরের পর্বগুলো যাতে সহজে পান তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে শ্রী শ্রী ঈশ্বরপুরীর মহিমামৃত, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস লীলা, চৈতন্য কারিকায় রূপক কবিরাজ এবং বিভিন্ন বৈষ্ণবীয় কবিতা, ত্রিরত্ন, অর্জুন মিশ্র, লালাবাবুর দীক্ষা, কৃপণ ইত্যাদি প্রকাশ হয়েছে। এছাড়াও আছে দেবী মাহাত্ম্য, মা গঙ্গার মর্তে আগমন এবং একাদশী মাহাত্ম্যগুলো আপনারা আস্বাদন করুন। যদি ভালো লাগে তো লাইক করবেন, অন্যের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগছে। এই গ্রন্থপাঠ চ্যানেলের একটি মাত্র উদ্দেশ্য প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো। আমার ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন। আসুন আমরা আজ চতুর্দশ পর্বে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের অন্তখণ্ডের দ্বাদশ অধ্যায় থেকে শুরু করছি। একদিন নিত্যানন্দ প্রভাতে উঠিয়া অম্বিকানগরে যায় এক ভৃত্য লইয়া, জাতিতে বণিক নাম উদ্ধারণ দত্ত, প্রভু পারিষদ হন পরম মহত্ব। সূর্যদাস পণ্ডিতের দ্বারেতে রহিয়া অন্তপুরে দত্তেরে দিলেন পাঠাইয়া, তিহ গিয়া কহিলেন প্রভু সমাচার, শুনি পণ্ডিত আসি হইলা সাক্ষাৎকার। দণ্ডবত হইয়া পড়ে চরণ যুগলে, কি ভাগ্য প্রসন্ন বলি জোড় হস্তে বলে। প্রভু কহে তোমা কাছে আইলাম আমি, বিবাহ করিব মোরে কন্যা দেহ তুমি। জানিয়া প্রভুর তত্ত্ব মায়াতে ভুলিলা, আমি ছাড় প্রায় বিপ্র কহিতে লাগিলা। পণ্ডিত কহেন প্রভু ইহা কইছে হয়, বর্ণযুক্ত গ্রহাচারী আছে জাতি ভয়। যদ্যপি আপনি হও পূর্ণ নারায়ণ, তথাপিও বর্ণত্যাগী আমি যে ব্রাহ্মণ। এত শুনি নিত্যানন্দ চলেন ফিরিয়া, লোক সব নিরীক্ষয়ে আশ্চর্য হইয়া। পণ্ডিত বিমনা হইয়া গেলা অভ্যন্তরে, স্বপন সার্থক হইল মনে মনে করে। হে কৃষ্ণ এমন কি করিবেন বিধাতা, নিত্যানন্দ হইবেন আমার জামাতা। এত চিন্তি চলিলেন বাড়ির ভিতরে, সগণ আনাই সব করিল গোচরে। গত নিশি শেষে এই দেখিল স্বপন, তালোধ্বজ রথে চড়ি এক মহাজন। শুভ্র গৌর কান্তি অতি প্রকাণ্ড শরীর, আরক্ত লোচন যেন মহামল্লবীর। আমার দুয়ারে রথ রাখিল আসিয়া, এই বাড়ি পণ্ডিতের কহেন হাসিয়া। স্কন্ধাবলম্বিয়া হল মুসল ধরিয়া, আমারে ডাকিয়া নিল হাত ছানি দিয়া।
পুষ্পে মণ্ডিত চূড়া, কুণ্ডল কুণ্ডল দুই কানে, নীল ধটি পরিধান নূপুর চরণে। আর কহে তোর কন্যা বিবাহিব আমি, অদ্যাবধি আমারেও না চিনিলে তুমি। এতেকে কহিয়া মোরে হইলা অন্তর্ধান, নিদ্রাভঙ্গ হইল দেখি হয়েছে বিহান। বসুধা শুনিল স্বপ্ন গৃহ মাঝে থাকি, স্বাভাবিক প্রেম উথলিল ঝরে আখি। বসনে আপন মুখ ঝাঁপিয়া রহিল, নয়নের নীড়েতে বসন ভিজি গেল। ওহে বন্ধু কহি এই অপরূপ কথা, কেহ বলে স্বপ্নেতে দেখায় বহু অবস্থা। নিত্যানন্দ ব্রহ্ম কিন্তু আচরিত এই, আমরা গৃহস্থ কন্যা দিতে পারি কই। সূর্যদাস পণ্ডিত অতি হৃদয় সতৃষ্ণ, অন্তর দুঃখিত হইয়া কহে রক্ষ কৃষ্ণ। হেনকালে গৃহ মধ্যে ক্রন্দন উঠিল, আচম্বিতে বসুধার কি হইল কি হইল। বেগে সবে প্রবেশিলা গৃহের ভিতরে, ধরি শুয়াইল আনি মণ্ডপ দুয়ারে। অসম্বিতে অঙ্গ কম্পন নয়ন উদ্দাম, সর্বাঙ্গ শীতল মুখে অবিরত ঘাম। চিকিৎসকগণ দেখি মৃত্যু নির্ধার, কদাচিৎ প্রাণ রহে ব্যাধি অপস্মার। অকস্মাৎ সন্নিপাত করায় ইহাতে, কহিয়া চিকিৎসা করিল শাস্ত্রমতে। তথাপি নাহিক কিছু ভালোর বিষয়, ঔষধাদি বান্ধিয়া চিকিৎসক কয়। এবে করো ইহার পরমার্থের চেষ্টা, গঙ্গা তীরে লও তব কন্যাকুল জ্যেষ্ঠা। এত শুনি সূর্যদাস কান্দিতে লাগিলা, তারে আশ্বাসিয়া গৌরী দাস যে বলিলা। বুঝি সবে ঠেকিলাম অবধূত স্থানে, ফিরাইয়া আনহ তারে ধরিয়া চরণে। যতক্ষণ জিয়ে ততক্ষণ ব্যবহার, মরিলে সম্বন্ধ থাকে কার সনে কার। বাঁচাইতে পারে যদি কন্যা দিব তারে, এই প্রতিশ্রুতি বাক্য কহিনু সবারে। সবে কহে এই কথা সবাকার দৃঢ়, সবে মেলি চলো নিত্যানন্দ পদে পড়। প্রভু বসি গঙ্গা তীরে বটবৃক্ষ তলে, কৃষ্ণ কৃষ্ণ বলে নেত্রে ধারা বহি চলে। সগন সহিতে গৌরী দাস পায়ে পড়ে, প্রভু ধরি উঠাইল মারিয়া চাপরে। ভুলিয়া রহিলি সব মূর্খ গোয়ালিয়া, কণ্ঠেতে ধরিল প্রভু এতেকে বলিয়া। পণ্ডিত গোসাই কান্দে চরণে ধরিয়া, আপনে লুটিলা সব মোরে ভুলাইয়া। বর্ণাশ্রম ধর্ম বর্গ না ছাড়ালে মোর, সকল করিতে পারি ঠাকুরালি তোর। শীঘ্র শ্রীচরণ তব করাহ বিজয়, দেখিয়া করহ যাহা উপযুক্ত হয়। এত কহি প্রভু নিল বাড়ির ভিতরে, বসু শুইয়া আছে যে ঘরের দুয়ারে। বসনে আচ্ছন্ন তনু কিরণ উপরে, মেঘেতে বিদ্যুৎ যেন ঝলমল করে। উত্তাল নয়নাম্বুজ ধারা মকরন্দ, চাচর চিকুর ভালে শোভে মধ্যচন্দ্র। দশন কিরণ উঠে অম্বরী উপরে, বিম্বের অন্তরে যেন কিরণ সঞ্চারে। নবম দশার শেষ তনুতে প্রকাশ, এ সময়ে শ্রী অঙ্গের লাগিল বাতাস। অঙ্গ গন্ধ গিয়া নাসাতে প্রবেশ কইল, মৃত সঞ্জীবনী স্পর্শে চেতন পাইল। তনুর বসন সে বদনে ঢাকি নিল, একি একি বলি গৃহে প্রবেশ করিল। লীলা শক্তি নিত্যানন্দ আবেশ করিল, প্রাঙ্গণে প্রাচীন মূর্তি সরভুজ হইল। ঊর্ধ্বে ধনুর্বাণ মধ্যে শ্রীহল মুসল, নম্র দুই হস্তে ধরে দণ্ড কমণ্ডল। মস্তকে কিরীটি শোভে শ্রবণে কুণ্ডল, সর্ব অঙ্গে মণিভূষা করে ঝলমল। দেখিয়া সকল লোক পড়িল লুটিয়া, পণ্ডিত করয়ে স্তুতি কর জোড় হইয়া।
ব্রাহ্মণ সকলে দেখি হইল চমৎকার, দেখিতে দেখিতে অবধূতেরও আকার। হাসিয়া বসিল বিষ্ণু মণ্ডপ উপরে, ব্রাহ্মণ বৈষ্ণব সবে জিয়ে জিয়ে করে। সেবা করি দূর করাইলা পরিশ্রান্ত, এখনো হয় বিপ্র হেন মতিভ্রান্ত। পণ্ডিত কুলীন আর কুলাচার্য যত, সবার হইল পরামর্শ একমত। বেদ সংস্কারে পুন যে দিব উপবিত, পূর্বাশ্রমের গোত্র গাই যে আছে নিত। প্রভু পাশে এই কথা করিল প্রচার, অট্ট অট্ট হাসি প্রভু করিল স্বীকার। যা করো তাহাই করো মোর দায় নাই, একলে স্বতন্ত্র মাত্র চৈতন্য গোসাই। সকলে আনন্দ হইল করিয়া শ্রবণ, পণ্ডিত গোসাই দ্রব্য করে আয়োজন। রাজপুত্র বিবাহের সম আয়োজন, ভিক্ষাতি শিক্ষাতি জড় করিল ব্রাহ্মণ। আশেপাশে সব জনে নিমন্ত্রণ কইল, অনেক গুবাক পান উপস্থিত হইল। শুভদিন কইল বিপ্র আচার্য আনিয়া, উত্তম করিয়া দিন করিল গনিয়া। সেদিন হইতে নিত্য নিত্য মহোৎসব, আসিয়া মিলয়ে যত আত্মবন্ধু সব। বাদ্যকার বাজায় বিবিধ বাদ্যগণ, নিত্য নিত্য শত শত ভুঞ্জয়ে ব্রাহ্মণ। স্ত্রীগণেতে বিলায় সিন্দুর গুয়া পান, তৈল সন্দেশ কত যে বিধির বিধান। তারপর দিন প্রাতে ব্রাহ্মণ সকলে, সন্ধ্যা আহ্নিক করি আইলা এককালে। যজ্ঞ কার্য পুষ্প আনি কুশাসন, উদুখল মুসল শ্রোকাদি যত হন। দণ্ড কমণ্ডলু ছত্র পাদুকাদি ঘৃত, মেখেলা কৌপিন কৃষ্ণা জিনে উপবিত। বেদমত যজ্ঞাদিক করিয়া সকলে, পুরোহিত নিত্যানন্দে অত্রাগচ্ছ বলে। বসিলেন নিত্যানন্দ ব্রাহ্মণ মণ্ডলে, শ্রুতিমতে অগ্নি মধ্যে ঘৃতাহুতি জলে। যত বেদ বিধি মত শাস্ত্রেতে লিখিল, তাহা করি দণ্ড কমণ্ডলু হস্তে দিল। অরুণ কৌপিন বহির্বাস কান্ধে ঝুলি, ভবতি ভিক্ষাং দেহি মাতা এ বলি। সম্ভ্রম করিয়া সূর্যদাসের গৃহিণী, সুবর্ণ রচত মুদ্রা ভিক্ষা দিল আনি। পুরোহিত কহে পাত্রী দানের নিমিত্তে, নিত্যানন্দ কহেন ওসব আছে চিতে। এত কহি শুনালো পুরোহিতের কানে, দেহ কহে এই বটে না হইবে কেনে। দণ্ড কমণ্ডলু ধরি প্রভু অট্ট হাসে, বারবার তিনবার এই তো প্রকাশে। চরণে পাদুকা স্কন্ধে ছত্র চলি যায়, সকলে দেখয়ে যেন নববটু প্রায়। সেই মূর্তি স্ত্রীগণ দেখিয়া কহে হাসি, রাম জ্যেঠ হইবে মরমে হেনবাসী। প্রধান গৃহেতে প্রভু প্রবেশ করিলা, 3 দিন সেই মতো নির্জনে রহিলা। অতিপ্রাতে সূর্যরথ দর্শন করিয়া, বাহির হইল বিপ্র বদন দেখিয়া। বিষ্ণুকে প্রণাম করি পীড়ার উপর, বসিলেন নিত্যানন্দ চন্দ্র মনোহর। গলাগলি করিয়া নগর নারী যত, পণ্ডিতের গৃহেতে আইসে কত শত। বদনে তাম্বুল পুরি নয়নে কজ্জল, অঙ্গ দোলাইয়া এবে আইলা সকল। অধিবাস করিতে আইল পুরোহিত, নারীগণ হুলাহুলি দেয় চতুর্ভিত। সূত্র বান্ধিলেন গিয়া দুজনার হাতে, বসুদেবী গৃহে প্রবেশিলা নম্র মাথে। বাহিরে বাজায় কত মঙ্গল বাজনা, পরম আনন্দে আসে যায় কত জনা। জল সহি বারে চলে নাগরীরগণ, বসু ভাগ্যবতী বলি বলে কতজন। কে বা পাইয়াছ হেন পুরুষ সুন্দর, পূর্বেতে রেবতী যেন পাইলেন বর। কেহ বলে পার্বতী শঙ্করে যেন মেলা, কেহ বলে নারায়ণ সনেতে কমলা। কেহ বলে কামদেব রতিতে মিলন, কেহ বলে সীতারাম এই দর্শন। যার যত মনের কথা বলিয়া বলিয়া, হাসিয়া হাসিয়া পরে ঢলিয়া ঢলিয়া।
একে নব তরুণী নাগরী বিভাবর, আনন্দ ধরিতে নারে অঙ্গ পরস্পর। এই মতো আনন্দে সমস্ত দিন গেল, প্রদোষ সময় আসি উপসন্ন হইল। বর কন্যা সাজাইতে কহিলা পণ্ডিত, শুনিয়া সবার মনে হইল বড় প্রীত। নিত্যানন্দ বসি বিষ্ণু মণ্ডপ উপরে, গৌরীদাস আসিয়া বরের বেশ করে। সহজেই নিত্যানন্দ অনঙ্গ মোহন, তাহাতে তিলক দিল কপালে চন্দন। সহজেই প্রেমমত্ত ঘূর্ণিত লোচন, তাহাতে দীঘল করি দিলেন অঞ্জন। উন্নত নাসিকা তাহে চন্দন তিলক, সে মুখের শোভা বিধু মণ্ডল ঝলক। পরিসর হৃদয়ে মন্ডিল ঘনসার, মিলিতে চন্দন যেন সাক্ষাৎ শৃঙ্গার। শুক্ল বস্ত্র পরিধান শুভ্র উপবীত, বিচিত্র বিক্রম যেন অনন্ত বেষ্টিত। মস্তকে মুকুট আর শ্রবণে কুণ্ডল, সর্বাঙ্গে সুবর্ণ ভূষা করে ঝলমল। শিল্পী পণ্ডিত সে নারী বসিয়া নির্জনে, বসুধার অঙ্গ বেশ করে এক মনে। করে চিরুনি ধরি কেশ সংস্কার করি, বন্ধন করিলা কত গো ছন্দেতে কবরী। রঙ্গন পাটের থোপা দুই দিকে কর্ণ ঝাঁপা, পিঠে পরে হইয়া সারি সারি। ললাটের ক্ষুদ্রালোকে এক এক করি তাকে, বেনি বানাইল মনোহারি। বস্ত্রের অঞ্চল দিয়া মুছি মুখ নিরখিয়া, কুমকুম মাজিল পুনতায়। অলকা তিলক করে নয়নে অঞ্জন পরে, সাজাইয়া দীর্ঘ রেখায়। কপাল চিত্রিত করি বিন্দু দিলা সারি সারি, চিবুকেতে চন্দন রচিল। নাসায় তিলক দিয়া রহে তাহা নিরখিয়া, তারপরে ভূষা পরাইল। নাসাগ্রেতে স্থূল মুক্তা সুবর্ণের গুণযুক্তা, দোলে কিবা অধর শিখরে। তিল পুষ্প অগ্রে যেন পরে মকরন্দ কণ, স্থূল রূপে বিম্বের উপরে। সুবর্ণের কণ্ঠী হয় কণ্ঠ বক্ষ পরিচয়, আর দিলা সুবর্ণ পদক। সে অতি বিচিত্র সাজে ধরিল বক্ষের মাঝে, শোভা যেন অনঙ্গ ফলক। কর্ণে দিলা চাপা সোনা, সে যেন বিজুরি কণা, নম্র রহে অংশের উপরে। রহিলা একত্র স্থিতি স্বভাব চঞ্চলমতি, অংশ পরশিতে সাদ করে। সুবর্ণ বলয়া ভুজে করে নবসঙ্গ সাজে, তার কোণে কনক কঙ্কন। সোনার নূপুর পদে পরাইলা বহু সাধে, যাবক রঞ্জিত শ্রীচরণ। শুক্ল বস্ত্র পরাইয়া অধরে তাম্বুল দিয়া, গলে দিলা গন্ধ পুষ্পমাল। চন্দন চর্চিত করি তাহে গন্ধ দিব্য ধরি, ঘনসার করিয়া মিশাল। আত্মবন্ধু সব মেলি কহিল পণ্ডিতে, সকলে বলেন বর ভ্রমণ করিতে। পণ্ডিত শুনিয়া তাহা কইল অঙ্গীকার, সকলের অভিরুচি কর্তব্য আমার। শুনি সবে আনন্দে ধাইল চতুর্ভিতে, যার যত আয়োজন একত্র করিতে। আনি উপস্থিত কইল পণ্ডিতের দ্বারে, দিব্য চতুর্দোলা পরি বসানো প্রভুরে। বাদ্যকার সকলে বাজায় এক তানে, কত শত শত বাদ্য উঠিল গগনে। নর্তন গায়ন গায়ে সুযন্ত্রিত তানে, দিব্য বস্ত্র ভূষা পরি প্রভু বিদ্যমানে। দোলায় চলিলা নিত্যানন্দ নগরেতে, আনন্দ মঙ্গল ধ্বনি হয় চতুর্ভিতে। সারি সারি দুয়ারে নগর নারীগণ, শিশু কোলে করি ধেয়া যায় কতজন। পৌগণ্ড বালক আগে আগে কত ধায়, আনন্দে উন্মত্ত কত শত গীত গায়। এই মতে নগর ভ্রমিয়া নিত্যানন্দ, পণ্ডিতের দুয়ারে উদয় পূর্ণচন্দ্র। পণ্ডিত আসিয়া নিল করেতে ধরিয়া, ধূপ দিবে গন্ধ পুষ্প মালা পদে দিয়া। জল ধারা দিলা
দিয়া লইলা বিবাহ স্থানেতে, স্ত্রীগণ মিলিয়া সব হুলাহুলি করে। নিত্যানন্দ দাঁড়াইলা পীড়ার উপরে, অঙ্গের ছটায় দিক ঝলমল করে। বিপ্রগণ দীপমালা ধরি সব করে, নিত্যানন্দে 7 বার প্রদক্ষিণ করে। স্ত্রীগণ হাসয়ে সব মুখে বস্ত্র দিয়া, পরস্পর অঙ্গে অঙ্গে পরয়ে ঢলিয়া। কন্যা আনিলেন দিব্য সিংহাসন পরি, ফিরিলেন নিত্যানন্দে প্রদক্ষিণ করি। পান পুষ্প ছড়াইয়া সন্দর্শন কইলা, স্বাভাবিক প্রেম দোহার উদয় হইলা। চিরদিন বিয়োগে দেখিয়া প্রাণনাথে, অভিমানে বসুধা রহিলা হেট মাথে। পুনতারে লইলেন গৃহের ভিতরে, ব্রাহ্মণ সকল বিধিমত ক্রিয়া করে। ব্রাহ্মণ সকল বিধিমত ক্রিয়া করে। বহুবিধ তৈজসাদি বস্ত্র আভরণ, সাক্ষাতে পণ্ডিত কইল জামাতা বরণ। পুনঃকন্যা আনিয়া করিল সম্প্রদান, পূর্বাপর আছে যেন বেদেরও বিধান। বড় কন্যা লইলেন গৃহের ভিতরে, দিব্যসজ্জা পুষ্পময় পাতিয়া বাসরে। বিদগ্ধা যুবতী সব প্রবেশিলা ঘরে, রঙ্গ পরিহাসে সবে জাগিলা বাসরে। এমন আনন্দে রাত্রি প্রভাত হইলা, স্নান করি প্রভু কুশণ্ডিকাতে বসিলা। বিধিশাস্ত্রের যজ্ঞাদি কর্ম সব কইল, তারপর শত শত ব্রাহ্মণ ভুঞ্জিল। এই মতো আনন্দে কতেক দিন যায়, একদিন গৃহে বসি নিত্যানন্দ রায়। কৃষ্ণের প্রসাদ অন্ন করেন ভোজন, বারে বারে শ্রীজাহ্নবা দিচ্ছেন ব্যঞ্জন। সূর্যদাসের কন্যা হন বসু কনিষ্ঠা, বাল্যকালাবধি নিত্যানন্দে তার নিষ্ঠা। পাশরিতে মস্তকের বসন খসিলা, আর 2 ভুজে বাস সম্ভ্রম করিলা। ইহা দেখে নিত্যানন্দ করে আকর্ষিয়া, পশাইলা জাহ্নবারে দক্ষিণে আনিয়া। সূর্যদাস পণ্ডিতের কহিল এই কথা, যৌতুকে লইলাম কনিষ্ঠা এ দুহিতা। শুনিয়া পণ্ডিত গোসাই কইলা স্বীকার, তোমারে কিবা অদেয় আছো এ আমার। জাতি প্রাণ ধন গৃহ পরিজন মোর, এককালে সমর্পণ কইল পায়ে তোর। এতেক কহি পণ্ডিত ঊর্ধ্ববাহু করি, প্রেমে পরিপূর্ণ নাচে বলে হরি হরি। হে কৃষ্ণ যাদব হেন করিবে কখন, নিত্যানন্দে রহু মোর কায় বাক্য মন। এই সব কহিলেন সগন আনিয়া, ভালো ভালো কহে তারা হাসিয়া হাসিয়া। তোমার সম্বন্ধে মোরা হলাম কৃতার্থ, প্রভু আজ্ঞা লঙ্ঘিবারে কাহারও সামর্থ্য। সবে কহে পণ্ডিতের জোড়হস্ত হইয়া, কলিকালে নীলা তুমি কৃষ্ণের কিনিয়া। এই মতে অম্বিকাতে নিত্যানন্দ রায়, প্রেমানন্দ সিন্ধু মাঝে লোকেরে ভাষায়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ্র যান, বৃন্দাবন দাস তছু পদ যুগে গান। ত্রয়োদশ অধ্যায়। হেন মতে অম্বিকাতে নিত্যানন্দ রায়, অনন্ত অচিন্ত লীলা কর হয়ে সদায়। এত সব প্রকাশেও কেহ নাহি চিনে, সিন্ধু মাঝে চন্দ্র যেন না জানিলা মিনে। মন হইল খরদহে করিব শ্রীপাঠ, প্রভু আজ্ঞা পালিবারে বসাইব হাট। এত চিন্তি চলিলেন খরদহ গ্রাম, প্রকট করিল তাহা আত্মলীলা ধাম। গৃহাশ্রমী ধর্মপ্রভু সকলই করিল, শ্যাম সুন্দর বিগ্রহ সেবা প্রকাশিল। শ্রী বসু জাহ্নবাদয়ে চরণ সেবয়ে, কারে কোন শক্তি সঞ্চারিলা স্বেচ্ছাময়ে। 2 প্রিয়া সঙ্গে নানা রস বিলাসিয়া, 2 প্রিয়ার মনোবাঞ্ছা পূর্ণ করিয়া। 2 প্রিয়ার আনন্দের নাহিক ওর, নিত্যানন্দ হেন স্বামী পেয়ে প্রেমে ভোর। চৈতন্য চরণে দোহে প্রার্থনা করয়, জন্মে জন্মে যেন স্বামী নিত্যানন্দ হয়। শুভ দিন শুভ লগ্ন শুভক্ষণ পাইয়া, ঈশ্বর আপনা বাক্য সুদৃঢ় জানিয়া। শরৎ কৃষ্ণা নবমী বোধন দিবসে, ঈশ্বর আবির্ভাবে লোক আনন্দেতে ভাসে।
তিন লোকে জয় জয় হরিধ্বনি হইল, দেবলোক ও নরলোক আনন্দে ভাসিল। ধন্য ধন্য বসু লক্ষ্মী বলে সর্বজন, পুত্র প্রসবিলা যেন যেমন চন্দ্রবদন। পঞ্চদশ মাস তেজে রূপী যে রহিলা, মার্গ শীর্ষ শুক্ল চতুর্থীতে প্রসবিলা। বীরচন্দ্র রূপে পুনঃ গৌর অবতার, যে না দেখেছে গৌর সে দেখুক এবার। ভুবন মোহন বাল্য রূপে করে লীলা, প্রতিদিন বাড়ে যেন সুধাংশুর কলা। একদিন প্রভু বসিয়াছেন বাহিরে, হেনকালে অভিরাম আইলা সত্তরে। দাদারে বলাই বলি দুয়ারে ডাকিল, প্রাঙ্গণে আসিয়া পুনঃ অনেক হাসিল। নিত্যানন্দ ধাইয়া ধরিল তার গলে, মধুর মধুর করি অভিরাম বলে। শুনিলাম তোমার যে হয়েছে সন্তান, আমারে দেখাও আমি করিব প্রণাম। নিত্যানন্দ কহে তুমি সকলই জানো সে, আমি তো জানি কোথাকারে আইলোকে। এই মতো ঠাড়ে ঠাড়ে কহেন দুজনা, গলে গলে ধরি করে প্রেমের কান্দনা। অভিরাম আইলা শুনিয়া বসুদেবী, কি করেন কৃষ্ণ এই মনে মনে ভাবি। শুনিতেছি শ্রী বিগ্রহে দণ্ডবত হইয়া, আসিতেছে কত স্থানে বিদায় করিয়া। বীরচন্দ্র শুইয়া আছে খট্টার উপরি, দিব্য সুরঙ্গ বস্ত্র খণ্ড বক্ষেতে ধরি। আধো আধো মুদিরহে নয়নের তারা, প্রদোষে কমল কোষে ডুবিছে ভ্রমরা। কজ্জল উজ্জ্বল রেখা শ্রবণের কাছে, গোময় অঞ্জন ফোটা ললাটের মাঝে। সুচারু চিকুরে সম্মুখের ঝুটি সাজে, যে বা নিরখে তাঁর জাগয়ে হিয়া মাঝে। হেনকালে অভিরাম তথায় আসিয়া, অনিমিষে রহে শিশুরূপ নিরখিয়া। নয়নে লাগিল যেন অমিয়া অঞ্জন, সর্বেন্দ্রিয় জুড়াইল করি দর্শন। প্রভু শুইয়াছে নিজ খট্টার উপরে, অরুণ কিরণ যেন গৃহেতে সঞ্চারে। উন্নত নাসিকা আর সুন্দর কপাল, মহাভুজ দীর্ঘকায় বক্ষ সুবিশাল। কর পদতলে যেন মারিল হিঙ্গুলে, মহাপুরুষের আকৃতি তাহার উপরে। দেখি আনন্দিত হইলেন অভিরাম, চরণের তলে গিয়া করিল প্রণাম। উঠি দর্শন করে পুনঃদণ্ডবৎ, বারবার তিনবার কইল এই মত। যোগনিদ্রা হইতে প্রভু জাগিয়া হাসয়, চরণ চারণ করি শিশু প্রায় হয়। প্রদক্ষিণ করি পুনঃ দণ্ডবত করি, প্রেমানন্দে ভাসিয়া বুলেন হরি হরি। সিংহা বেণু বাজাইয়া বাহির আইলা, নিত্যানন্দ সমাদর করি বসাইলা। ময়ূর পুচ্ছের চূড়া গুঞ্জ পুষ্পমালা, মকর কুণ্ডল কানে হস্তে তার বালা। কোটিতে কিঙ্কিনি ধরা চরণে নূপুর, কেতকী বরণ অঙ্গ গঠন মধুর। বিষভানু নৃপতির নন্দন শ্রীদাম, সেই সিদ্ধ গোপ মাত্র নাম অভিরাম। এক রাত্র রহিলা গেলেন অন্য স্থানে, উৎকণ্ঠা আনন্দে ফেরে নাহি বিশ্রামে। বাল্যলীলা ছলে প্রভু আত্মপ্রকাশিয়া, বিহরহে নিত্যানন্দ চন্দ্রে সুখ দিয়া। অদ্বৈত প্রভু শান্তিপুর হইতে আইলা, দেখি আনন্দিত হইয়া সাবধানে কইলা। চোরের ঘরের চোর নীতি চুরি করে, এ চোর ধরিব মোরা কেমন প্রকারে। সহজে অদ্বৈত প্রভু তরজায় সমর্থ, তার কৃপা যারে সেই জানে সব অর্থ। প্রদক্ষিণ করিয়া অদ্বৈত গেলা পুরে, আর যত বৈষ্ণবাগ্রগণ্য গেলা ঘরে। এই মতো বীরচন্দ্র বাল্যলীলা বেশে, মনোহর লীলা করে দিবসে দিবসে। কি কহিব বীরচন্দ্র রূপের মাধুরী, যার যাহা নেত্র পরে রহে তাহা হেরি। চরণে মগরা খারু বাগনখ গলে, বিধিকে গড়িল রূপ রসের মিশালে। বীরচন্দ্রে গৌরচন্দ্রে কিছু নাহি ভেদ, আবির্ভাব তিরোভাব মাত্র কহে বেদ।
সর্ব অবতার শ্রেষ্ঠ চৈতন্য গোসাই, তাহার দ্বিতীয় দেহ নিত্যানন্দ ভাই। চৈতন্য বিচ্ছেদে প্রভুর সদাই বিলাপ, কদাচিৎ বাহ্য হইলে চৈতন্য আলাপ। কায় মন বাক্যে সদা চৈতন্য ধ্যায়, উচ্চস্বরে করিয়া চৈতন্য গুণ গায়। নিরন্তর খরদহে অভ্যন্তরে স্থিতি, শ্যাম সুন্দরেও কভু দেখে গৌর মূর্তি। কে বুঝিতে পারে নিত্যানন্দের প্রভাব, মন্দিরে প্রবেশ করি কইলা তিরোভাব। পুনঃ প্রভু মনে ভাবি প্রবোধ হইলা, বসু জাহ্নবারে লইয়া গমন করিলা। তথা হইতে এক চাকা করিলা গমন, বঙ্কিম দেবেরে গিয়া করে দর্শন। কতদিন বঙ্কিম দেবেরে দেখি তথা, বঙ্কিম দেবে অন্তর্ধ্যান হইল সেথা। প্রভু দর্শনা অভাবে বৈষ্ণব আকুল, এক বীর চন্দ্র সবার প্রাণ সমতুল। প্রভুর বিচ্ছেদে বীর চন্দ্র অন্নমনা, বিরলে বসিয়া সদা কর এ ভাবনা। কি করিব কোথা যাব বচন না স্ফুরে, অপ্রকট হইলা প্রভু ছাড়িয়া আমারে। অনাথের নাথ প্রভু গেলেন চলিয়া, আমা সবে বিরহ সমুদ্রে ফেলাইয়া। কাঁদে সব ভক্তগণ হইয়া অচেতন, হরি হরি বলি উচ্চস্বরে। কিবা মোর ধনজন কিবা মোর জীবন, প্রভু ছাড়ি গেলা সভাকারে। মাথায় দিয়া হাত বুকে মারে নির্ঘাত, হরি হরি নিত্যানন্দ রায়। অনায়াসে চলি গেলা আমা সবা না বলিলা, কাঁদে ভক্ত ধুলায় ধূসর। শুনিয়া ক্রন্দন রব নদীয়ার লোক সব, দেখিতে আইসে সব ধাইয়া। না দেখি প্রভুর মুখ সবে পায়ে মহাদুখ, কাঁদে সবে মাথে হাত দিয়া। নাগরিয়া যত ভক্ত তারা কাঁদে অবিরত, বালবৃদ্ধ নাহিক বিচার। কাঁদে সব স্ত্রী পুরুষে পাষণ্ডীগণ হাসে, নিতাইরে না দেখিনু আর। পতিত পাবন নিত্যানন্দ মহাপ্রভু, তাহার চরণ বিনু না সেবিহ কভু। অতিশয় মূর্খজন না জানে মহিমা, বলে অন্য বল সেই পাপিষ্টের সীমা। জয় নিত্যানন্দ চৈতন্যের প্রিয়তম, ত্রিজগতে আর কেহ নাহি তোমা সম। আনন্দ কন্দ মহাপ্রভু প্রেম ভক্তি দাতা, যে সেবয়ে সেই ভক্তি পায় তো সর্বথা। সর্বজীবে প্রভু করিলা প্রসাদ, ক্ষমিল সকল মহা মহা অপরাধ। শ্রীকৃষ্ণ চৈতন্য দেব নিত্যানন্দ নাম, পৃথিবীর ভাগ্য অবতারী অনুপাম। আর কি কহিব কথা ভাগ্যের অবধি, শ্রীচৈতন্য নিত্যানন্দ মহাগুণ নিধি। অভিমান দুরন্ত তথি না পাই কৃষ্ণরতি, ইহা জানি নিত্যানন্দে করহ ভকতি। যাহার প্রসাদে পামর পাইল নিস্তার, হেন প্রভু নাম তার হৌক গলার। হেন প্রভু নাম হার হৌক গলার। জয় জয় নিত্যানন্দ প্রেমময় ধাম, স্বভাবে পরম শুদ্ধ নিত্যানন্দ রাম। জগত তারণ হেতু যার অবতার, যে জন না ভজে সেই পাপেরও আকর। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ এক দেহ, ইহাতে নিশ্চয়ই করি কর এক লেহ। পরমানন্দময় দুহু মূরতি রসাল, নিতাই চৈতন্য প্রভু শ্রীরাম গোপাল। ইহাতে কর হে ভিন্ন অতি বুদ্ধিহীন, আর না দেখিয়ে তার বিষ্ণু ভক্তি চিন। জয় জয় শচীসুত আনন্দ বিহার, পতিত পাবন নাম ব্যতীত যাহার। নিজ নাম দিয়া জীব নিস্তার করিলা, হেন দয়াময় প্রভু ভজিতে নারিলা। কায় বাক্য মনে মোর প্রভুর শরণ, মোর সমপতিত নাহিক ত্রিভুবন। জয় জয় গৌরচন্দ্র ভুবন সুন্দর, প্রকাশহ পদ মোর হৃদয় ভিতর। যত যত বিহার করিলা গৌর দেশে, সকল প্রকাশ মোর হৌক বিশেষে। জয় জয় লক্ষ্মীকান্ত ত্রিভুবননাথ, চরণে শরণ মোর হৌক একান্ত। আর অবতারে কহি নানাবিধ ধর্ম, কেবল কহিল এবে প্রেম ভক্তি মর্ম।
ইহাতে যাহার মতি নহিল আনন্দ, তাহারেই জানিহ পাপিষ্ট মহাঅন্ধ। সর্ব বৈষ্ণবের পায়ে মোর নমস্কার, ইথে অপরাধ কিছু নাহুক আমার। সংসারের পার হইয়া ভক্তির সাগরে, যে ডুবিব সে ভজুক নিতাই চাঁদেরে। আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা চিতে ধরি নিরন্তর। কেহ বলে প্রভু নিত্যানন্দ বলরাম, কেহ বলে চৈতন্যের মহাপ্রিয় ধাম। কেহ বলে মহাতেজিয়ান অধিকারী, কেহ বলে কোন রূপ বুঝিতে না পারি। কিবা জ্যোতি নিত্যানন্দ, কিবা ভক্তজ্ঞানী, যার যেন মতো ইচ্ছা না বলয়ে কেনি। যে সে কেনে চৈতন্যের নিত্যানন্দ নহে, সে চরণ ধন মোর রহুক হৃদয়ে। জয় জয় নিত্যানন্দ চৈতন্য জীবন, তোমার চরণ মোর হৌক শরণ। তোমার হইয়া যেন গৌর গুণ গাই, জন্মে জন্মে যেন তোমা সংহতি বেড়াই। এ মোর কাম্য যেন দেখা পাই তান, যে পরে যে শুনে তারে মিলে প্রেমধন। আনে কহে ভক্ত সব তোমা পরতন্ত্র, যখন যা করো প্রভু তুমি তো স্বতন্ত্র। এই মতো ঈশ্বর লীলার নাহিক বিচ্ছেদ, আবির্ভাব তিরোভাব মাত্র কহে বেদ। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ্র যান, বৃন্দাবন দাস তোছু পদযুগে গান। ইতি শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর বিরচিতম শ্রী শ্রী নিত্যানন্দ চরিতামৃত গ্রন্থ সম্পূর্ণম। হাহা প্রভু নিত্যানন্দ দয়ালু ঠাকুর, কৃপা করি করো মোর ভববন্ধ দূর। পড়িয়াছ ভবকূপে উঠাও মোর কোন রূপে, পতিতের প্রতি করি করুণা প্রচুর। বিষয়ে অনলে মুই পড়িয়া হইনু ছাই, শান্তি বাড়ি দানে প্রভু কর জ্বালা দূর। কুলের ঠাকুর তুমি অধম পাতকি আমি, দেহ মন প্রাণ মোর পাপে ভরপুর। পাপাচারে মুই দৃঢ় কেশে ধরি শান্তি কর, পদাঘাতে দেহ মোর কর প্রভু চূর। তুমি না করিলে দয়া শ্রী গৌরাঙ্গ পদ ছায়া, কভু নাহি মিলে ওহে দয়ালো ঠাকুর। অপার করুণা সিন্ধু তুমি তো পতিত বন্ধু, পতিতের শিরে দাও চরণ মধুর। দাস হরি দাসে ভনে নিতাইর করুণা বিনে, কলিজীবের মহাপাপ নাহি হবে দূর। হাহা প্রভু নিত্যানন্দ দয়ালু ঠাকুর, কৃপা করি করো মোর ভববন্ধ দূর। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর সীতানাথ হরি হরি বল। শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর প্রেমানন্দে হরি হরি বল। সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল। সবার চরণে দণ্ডবোধ জানিয়ে শ্রী শ্রী নিত্যানন্দ চরিতামৃত গ্রন্থের চতুর্দশ পর্বের বিশ্রাম দিলাম। পঞ্চদশ পর্বে গ্রন্থটি সম্পূর্ণ হবে। সবার চরণে এই প্রার্থনা জানাই, আপনারা কৃপা করবেন যেন আপনাদের কৃপা পাথেয় করে নিতাই গৌর গুণগানে মত্ত হয়ে থাকতে পারি।